আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের সিলেটের অবস্থা খুবই করুণ। এই যে আপনারা দেখতেছেন আমাদের 21-22 নম্বর ওয়ার্ড উপশহর এরিয়াটা পানিতে প্লাবিত হয়ে গেছে। প্রচুর পানি বাড়তেছে, কারণ পাহাড়ি ডল সিলেট জেলায় প্রায় অর্ধেক এলাকা পানিতে নিমজ্জিত হয়ে গেছে। পানি বন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। ঘন্টায় ঘন্টায় বাড়ছে পানি, সিলেট নগরে ঢুকছে পানি। নদীর তীরবর্তী এলাকা বাসা বাড়িতে ঢুকে গেছে পানি, যা আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাসা বাড়িতে ঢুকে গেছে। দোকানপাটও পানিতে প্রায় নিমজ্জিত। তো যাই হোক, এলাকার লোকজন চলাফেরা করতেছে পানির মধ্য দিয়ে, যা খুবই করুণ অবস্থা। তাছাড়া কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নেই, পাশাপাশি গ্যাসের সংযোগও বিচ্ছিন্ন। সবাই খুব কষ্টের মধ্যে আছে। সবাই আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের সিলেট নগরীর উপরস্থ কয়েকটি এলাকা বেশ কিছু মানুষ পানি বন্ধ হয়ে আছে, যা আমরা এখন দেখতে পারতেছি। প্রায় হিসাব করলে প্রায় 5 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানও এখন বর্তমানে বন্ধ আছে। এতে বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষা কার্যক্রম। উজানের ডল না থামলে সিলেটে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন। এদিকে অর্ধেক সিলেটের মানুষ পানিবন্দী হলেও ত্রাণ সামগ্রী পাচ্ছে না বলে অনেকে মনে করে। তবে অনেকেই স্বেচ্ছাসেবী দল প্লাস সামাজিক সংগঠন দল, তারা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে আসতেছেন, আমরা যেটুকু জানি। এদিকে আবার আমাদের যে অবস্থা সেটা হলো দুর্যোগ বেড়েই চলছে, দুর্যোগ কিন্তু কমতেছে না। সিলেটের পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগের প্রকৌশলী AKM নিলয় পাশা জানিয়েছেন, কুশিয়ারা নদী, শেরপুর ও ফেন্সুগঞ্জ এলাকা বাদে সুরমা ও কুশিয়ারা নদীর পানি সব কয়টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানের ডল ও সিলেটের ভারী বর্ষণ হওয়ার কারণে পানি বাড়ছে। এতে করে সিলেটের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে বলে তিনি জানান। আসলে সত্যি তাই, কারণ যেভাবে পানি বাড়তেছে সেটা যদি আসলে পাহাড়ি ডল যেটা বা ভারী বর্ষণ যদি কমে না আসে, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, সেটা আমরা অনুমান করতে পারতেছি। এতে করে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হবে, কারণ এদিকে সুরমা কুশিয়ারা নদীর পানি অলরেডি তাদের বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। তা প্রায় 1 থেকে 2 মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট নগরের বন্যা আঘাত হেনেছে গত রবিবার থেকে। সিলেটবাসী তখন সবাই ঘুমিয়েছিল, তখন সিলেট নগরীর সুরমা নদী পার প্রবাহিত হয়ে অবশ্যই পানিতে প্রবাহিত, সবাই খুব কষ্টের মধ্যে আছে। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ ভরসা, আল্লাহ সাহায্যকর্তা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সহ থাকতে পারি।